তৌহিদ আফ্রিদি রিসেন্ট একটা কথা বলেছিল যে আইডলরা যেটা করে ফ্যান ফলোয়ার তারা কিন্তু সেই কাজটা করতে উদ্বুদ্ধ হয়। কুকুরের সঙ্গে মানবীয় আচরণ করা ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। আর আমাদের সবার অবস্থা খুব খারাপ, আমাদের সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমরা সবাই দেখছি যে তৌহিদ আফ্রিদি তার কুকুরের অসুস্থতার কারণে সে অনেক ভেঙে পড়ছে। আসলে আজকে আমার ভিডিওটা তাকে পছানোর জন্য না, এটাও ভাবতে পারেন না, কারণ হচ্ছে আজকের ভিডিওটা স্পেসিফিকভাবে আমি বানাচ্ছি। তৌহিদ আফ্রিদি রিসেন্ট একটা কথা বলেছিল যে আইডলরা যেটা করে, আমাদের দেশের যারা আইডল কারা, এখন যারা আসলে মিডিয়ার মাধ্যমে কাজ করতেছে তাদেরকে আমরা আইডল ধরি। তারা যেটা করে তার সঙ্গপাঙ্গ অর্থাৎ যারা তাকে তার ফ্যান ফলোয়ার তারা কিন্তু সেই কাজটা করতে উদ্বুদ্ধ হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর রিসেন্ট একটা ভিডিও, সেটা হচ্ছে কুকুর ওর অসুস্থ হয়েছে, সে মাটিতে হামাগুড়ি খেয়ে কান্না করতেছে। তো আপনাদের কাছে একটা বিষয় আমি তুলে ধরতে চলেছি আজকে, যে কুকুর আসলে পালন করা কতটুকু জায়েজ আছে সেই বিষয়টা নিয়ে। বন্ধুরা, কুকুরের সঙ্গে মানবীয় আচরণ করা ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে একটা হাদিসে বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারার উদ্দেশ্য ছাড়া কুকুর পালন করে, তাহলে প্রতিদিন সে ব্যক্তির আমলনামা থেকে 2 কেরাত পরিমাণ নেকি হ্রাস পেতে থাকে। সহিহ মুসলিম 1575 নম্বর হাদিসে এবং সহিহ তিরমিজিতে 1486 নম্বর হাদিসে এই কথাটা বর্ণিত আছে। কুকুর পালন করা জায়েজ আছে কয়েকটি কারণে। 1 নম্বর হচ্ছে বাড়ি পাহারা দেওয়ার কারণে। 2 নম্বর হচ্ছে শস্য ক্ষেত পাহারার জন্য, মানে ফসল পাহারা বা হেফাজতের জন্য। 3 নম্বর হচ্ছে দোকানপাট এগুলো পাহারা দেওয়ার জন্য। 4 নম্বর হচ্ছে অপরাধীকে খুঁজানোর ব্যাপারে যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুকুর পালন করা যাবে, কিন্তু হচ্ছে যে ওইভাবে না যেভাবে আমরা আমাদের বাড়িতে আমাদের বাড়ির একজন মেম্বার হিসেবে ধরবো, ওইভাবে না। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জায়েজ করেনি। পশ্চিমা যে দেশগুলো আছে সেগুলোতে এই কুকুর বেশি পালন করা হয়ে থাকে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে। এই জিনিসটা তারা বেশি বাস্তবায়ন করার চেষ্টা করে। এখানে তাদের ইবলিশের উদ্দেশ্য হচ্ছে, ইবলিশ শয়তান এরা চায় এই কাজটা বেশি প্রচলিত হোক। পশ্চিমা দেশের মানুষরা যেটা ঘৃণিত কাজ ইসলামে সেটা বেশি করে, আর এটা আস্তে আস্তে আমাদের এইরকম যে আদার্স কান্ট্রিগুলো আছে সেখানে কনভার্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু ইসলামের জন্য একটা, আমি মনে করি তৌহিদ আফ্রিদি একজন আমাদের দেশের মডেল। সে যেহেতু ভালো একটা সাবস্ক্রাইবার, সে মডেল, কিন্তু সে এই যে একটা ইঙ্গিত দিচ্ছে, তার মানে তার ফ্যান ফলোয়াররা একসময় কুকুর এইভাবেই পালন করবে। এটা উনি লাইভে এসে বলার তো কোনো, হ্যাঁ কুকুর একটা অসুস্থ হয়েছে, সেটাকে সেবাদান করুক, আদারওয়াইজ সে কেন লাইভে আসবে? আর একটা কথা, কুকুর যদি কোনো ব্যক্তির বাড়িতে পালন করা হয়, কোনো রুমে থাকে, সে রুমের মধ্যে কখনো ফেরেশতা প্রবেশ করে না। এ নিয়ে একটা হাদিস আছে, সহিহ বুখারীতে পাবেন 5525 নম্বর হাদিসটি এই উদ্দেশ্যেই বলা হয়েছে। সেখানে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তো গাইস, আমরা যারা ভিডিওটা দেখছি, তৌহিদ আফ্রিদির তার বাবা এরকম বলতেছে যে বাবু বাবা বলতেছে, পাপা বা বাবা এরকম সমর্থন, যে এরকম একটা ছেলেকে মানুষ সম্বোধন করে থাকে। তো তারা যেটা বোঝা যায় যে সে কুকুরটাকে তার ফ্যামিলির একটা মেম্বার্স হিসেবে নিয়েছে, যেহেতু 13 বছর তাদের সঙ্গে ছিল। তো এটা ইসলাম কখনো সমর্থন করে না। তারা এইভাবে একটা মেম্বার্স, তাদের এরকম তো হাদিস একটু আগেই বললাম যে কোনো ব্যক্তি যদি তার বাড়িতে কুকুর লালন করে, অর্থাৎ তাকে খাবার দাবার সব কিছুই দেবে, কিন্তু সে যদি তার রুমের ভেতর প্রবেশ করায়, এটা খুবই নিষেধাজ্ঞা চালু করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এটা করা যাবে না। যে ব্যক্তি, এই যে একটা কঠোর কথা বলছে, যে ব্যক্তি কুকুর এরকম রুমের ভেতর রেখে পালন করবে নিজের মেম্বার্স হিসাবে মনে করে, সে ব্যক্তির প্রতিদিন 2 কেরাত তার আমলনামা থেকে নেকি হ্রাস পেতে থাকবে। এত বড় একটা কথা বলেছে। তৌহিদ আফ্রিদি যে অ্যাটিটিউডটা দেখাইলো, কুকুরটা তার একজন বাবা মারা গেলে, একজন ফ্যামিলির মেম্বার্স মারা গেলে যেরকম হয়, তার
ওই রকম মানবীয় একটা আচরণ তার সঙ্গে হচ্ছে। এত বেশি তার জন্য মানে দেখাচ্ছে মনে হচ্ছে যে ওর একটা ফ্যামিলি মেম্বার সেজন মানুষ মারা গেছে। হ্যাঁ, তুমি ওকে ট্রিটমেন্ট করতে পারো, সমস্যা নেই, কিন্তু এইভাবে পালন করা যাবে না। আমি আজকের ভিডিওটা এজন্যই বানাইলাম, তাকে আসলে পচানোর জন্য না, তাকে হেয় প্রতিপূর্ণ করার জন্য না। আজকের ভিডিওটা শুধু একটা আপনাদের কাছে মেসেজ, কুকুর এভাবে পালন করা যাবে না। তো গাইজ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, যদি এই বিষয়ে আপনার কোনো ধারণা থাকে, মতভেদ থাকে, তাহলে অবশ্যই আপনি আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে দিন। আর আপনি চাইলে আমাদের ফলো করতে পারেন ফেসবুকে রাকিব টিভিতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।